আমার ছাড়া কেউ নাই, আমার ছাড়া মা থাকতে পারবে না। আর আমার তুমি ছাড়া কেউ নাই। আমরা জাস্ট এখন এখান থেকে পালিয়ে যাব, তারপর সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আমরা চলে আসবো। রনি, কি ব্যাপার? ব্যাগে কাপড় চোপড় ভরতেছো, কোথায় যাও? আম্মা, ওই যে রাজীবের চাচাতো বোনের বিয়া, সেটা দিনের জন্য একটু যাওয়া লাগবে। জি না, কোথাও আপনার যাইতে হবে না। আপনি জানেন না আপনার ছাড়া আমি থাকতে পারি না।